আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বিডি পেটস টিপ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে এসেছি আমি মিরপুর ১ নম্বর পাখির হাট। দেশ এবং প্রবাসী থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। চলেন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু মুরগি রয়েছে, কিন্তু এই মুরগিগুলো আসলে আনকমন মুরগি। এগুলো সচরাচর সব জায়গায় দেখা যায় না। এগুলোর ফাইটার মুরগি বলে। এখন এর যে অনার, আমি তার সঙ্গে যোগাযোগ করব, দেখি। আসসালামু আলাইকুম ভাইজান। আমি দেখতে পাচ্ছি আপনার এখানে বেশ কিছু মুরগি রয়েছে। এইগুলার নাম কি আর এগুলো কি কি কাজে ব্যবহার করা হয়? আসলে এগুলো তো আনকমন লাগতেছে, তাই না? ইন্ডিয়ান ফাইটার। আচ্ছা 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 আচ্ছা। এগুলা রেস করানোর জন্য মনে হয় তো। ও আচ্ছা, এগুলো রেস করানোর জন্য মানুষ এ করে। এখানে কি এগুলোর বাচ্চা নাকি এটা? এগুলো বাচ্চা। এই বাচ্চার বয়স কতদিন? 1.5 মাস। আচ্ছা, এই বাচ্চার দাম কেমন আনুমানিক? 1200 টাকা এক পিসের দাম। আচ্ছা, আর এই ফাইটার মুরগি এগুলোর পেয়ার নিতে হয় তো? নিলে তো পেয়ার মিলাই নিতে হয়। আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন? 4000 টাকা করে পিস। এইগুলো আমি দাম শুনছি যে আরও অনেক হাই রয়েছে, 20,000 50,000 আছে, 1,75,000। মানে মানে যেগুলো ভালো ফাইট করতে পারবে এমন দেখে দাম বাড়ে আরও আস্তে আস্তে। জি জি। ও আচ্ছা, তাহলে এগুলো দাম চাচ্ছেন আপনি 4,000 টাকা করে। আচ্ছা, এখানে কি এই পাশেও কি এর বাচ্চা? এইগুলো এর বাচ্চা। আচ্ছা আচ্ছা, যদি কেউ নেয়, নিয়ে কি বাসায় কি ডিম বাচ্চা করতে পারবে? করা সম্ভব? আচ্ছা, তাহলে দর্শকদের আপনার ফোন নাম্বারটা বলেন। 0170 669 1636। আপনার লোকেশন কোথায়? মিরপুর 12 আলোকদি গ্রাম। মোহাম্মদ রায়হান ভাই। আপনারা যারা নিতে চান ফাইটার মুরগি, তুলনামূলক দাম কম রয়েছে, ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যদি কেউ বাচ্চাও কালেক্ট করতে চান, ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। থ্যাংক ইউ ভাইজান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক পিস ময়না পাখি রয়েছে। ময়না পাখিটা, এটা বয়স কতদিন হয়েছে ভাই? 1 মাস বয়স হয়েছে। আচ্ছা, এই এক পিস ছাড়া কি আর রয়েছে আপনার কাছে? আছে, লাগলে দেওয়া যাবে। এটা দাম চাচ্ছেন কত? একদম 6,000 টাকা দাম চাচ্ছেন। দর্শক দেখেন, পাখিটা, ময়না পাখিটা ভালোই সুন্দর। এটা যদি নিতে চান আপনারা, দাম পড়বে 6,000 টাকা একদম। আর নিচে যে এক জোড়া টিয়া পাখি রয়েছে, এই জোড়াটা চাচ্ছেন কত? এই টিয়া পাখির জোড়াটা চাচ্ছেন কত? একদম 5,000 টাকা। আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে? 018 জি 53247395। আপনার লোকেশন? মিরপুর। দর্শক, এই নাম্বারে ফোন দিলে ওনার সঙ্গে যোগাযোগ করে আপনারা পাখি কিনতে পারবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক ভাইয়ের কাছে একটা, এটার নাম কি? টিয়াটার নাম কি? কেরিয়ার টিয়া বলে। আচ্ছা আচ্ছা, এর মাথাটা কালো হয় মনে হয়, তাই না? কালো হবে না, হালকা অ্যাশ কালার হবে। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত? 3,500 টাকা। এটা বয়স কতদিন হয়েছে? 45 দিন বয়স হয়েছে। এটা চাচ্ছেন 3,500। আচ্ছা, আপনার এখানে রয়েছে শালিকের বাচ্চা রয়েছে। এগুলো বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত করে? 600 টাকা করে পিস চাচ্ছেন। আচ্ছা, আর এখানে রয়েছে হিরামন তোতা রয়েছে। হিরামন তোতা পেয়ারটা চাচ্ছেন কত? 4,500 টাকা এই পেয়ারটা দাম চাচ্ছেন। আর এখানে যে টিয়া পাখি রয়েছে, রিংনেক টিয়ার বেবি, এই বেবি দুইটা চাচ্ছেন কত? 5,500 টাকা জোড়া। আচ্ছা, আর এই শালিকের বাচ্চা দুইটা 1,200 টাকা চাচ্ছেন। আর এখানে পিওর এক জোড়া রয়েছে, গলায় মালা চলে এসছে, এই ব্রিডিং পেয়ার বলছেন। এটা দাম চাচ্ছেন কত? এই দুইটা দাম চাচ্ছেন 6,000 টাকা। আচ্ছা, এছাড়া রয়েছে আর পাখি আপনার? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দর্শকদের বলেন। 019 29 43 2012। আপনার লোকেশন? মিরপুর 1 নাম্বার। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে আর একটা বাবুর কাছে টিয়া পাখি রয়েছে এক পিস। এটা টেম, তাই না বাবা? এটা ফুল টেম। আচ্ছা, এটা বয়স কতদিন হয়েছে? 2 থেকে 3 মাস হয়েছে। এটা দাম চাচ্ছ কত? 4,000 টাকা দাম চাচ্ছে। একটু দেখাও তো মাথাটা দেখি। দর্শক দেখেন, এটা দাম চাচ্ছে 4,000 টাকা। এর একটা ভিডিও আমার ভাইরাল হয়েছিল, আপনারা অনেকে নক করেছিলেন, তখন ওর পাখি বিক্রি হয়ে গেছিলো। এখন যারা নিতে চান ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আচ্ছা বাবা, তোমার ফোন নাম্বারটা বলো দর্শক। 01926
801088। ওকে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি জুলাস ভাইয়ের কাছে আজকে আবার চলে আসছি। দেখেন জুলাস ভাইয়ের কালেকশানে বেশ কিছু অনেক ধরনের পাখি রয়েছে। আসসালামু আলাইকুম জুলাস ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আচ্ছা, আজকে অনেক পাখি নিয়ে আসছেন। আমি এখান থেকে শুরু করি। হ্যাঁ, আচ্ছা, এখানে যে ককাটেলটা রয়েছে এটা মেল না ফিমেল? মেল। এটা দাম চাচ্ছেন কত? এটার দামটা হচ্ছে 5,000 টাকা। 5,000 টাকা পিস। টেম রয়েছে মনে হয়। আচ্ছা, আর নিচে বাজিগার রয়েছে, এই বাজিগারগুলো চাচ্ছেন কত করে? এগুলো জোড়া 600 টাকা একদম। জোড়া 600 টাকা করে একদম। আর নিচেরগুলো? নিচেরগুলো ভাই বিভিন্ন মিউটেশনের আছে। বিভিন্ন মিউটেশন আছে। এখন এভারেজ একটা দাম বলেন যে এত টাকা দেবেন। এবার যে 300 টাকা থেকে 700 টাকা পর্যন্ত পিস আছে। 300 টাকা থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত পিস রয়েছে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইরে দেখাইলে ভাই বলে দিবে। আর এখানে যেগুলো রয়েছে এগুলো কত করে চাচ্ছেন? জাভা কালোগুলো পড়বে 2500 করে। কালোগুলা 2500 আর সাদাগুলা 3,500 টাকা পড়বে। আচ্ছা, আর নিচে যে ককাটেল রয়েছে এগুলো কত করে যাচ্ছেন? 2500 টাকা পিস। 2500 টাকা করে পিস। এইগুলা কি টেম নাকি না, টেম না। নন টেম? 2500 টাকা করে পিস যাচ্ছেন। আচ্ছা, আর এখানে আপনার রয়েছে একটা লরি রয়েছে, রেইনবো লরি। আচ্ছা, এটা কি টেম রয়েছে নাকি না, এটা টেম না, এটা ব্রিডিং করানো। ব্রিডিং করানো? মেল না ফিমেল? এটা মাদি। এটা মাদি। এর দাম চাচ্ছেন কত? এটা 17,000 টাকা দাম। 17,000 টাকা দাম চাচ্ছেন। যাদের মাদি প্রয়োজন ব্রিড করানোর জন্য অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর এখানে রয়েছে আপনার লাভ বার্ড রয়েছে। এখানে লাভ বার্ড কোনটা কত চাচ্ছেন? 2,000 টাকা পিস, 2,500 টাকা পিস। 2,000 টাকা পিস রয়েছে, 2,500 টাকা পিস রয়েছে আপনার এখানে। আচ্ছা, দেখেন তো সেখানে বেশ কিছু লাভ বার্ডও রয়েছে। 2,000 টাকা থেকে শুরু করে 2,500 টাকা পর্যন্ত পড়বে। আর এখানে যে পাখিগুলো রয়েছে এই মিউটেশনগুলোর নাম কি বলে? জাম্বো প্রিন্স। জাম্বো প্রিন্স। আচ্ছা, এইগুলো পেয়ার কত করে চাচ্ছেন? জাম্বো প্রিন্সগুলো 1,000 করে। জাম্বো প্রিন্সগুলো 1,000 করে। আচ্ছা আচ্ছা। যেটা প্রিন্স এটা 300 টাকা জোড়া। আর জেব্রা প্রিন্সটা 300 টাকা করে জোড়া চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, জুলাস ভাই, এছাড়া কি আপনার পাখি রয়েছে আর? আপনার বাসায় পাখি রয়েছে। আর একটু দর্শকদের বলেন আপনার বাসার লোকেশনটা। আমার লোকেশন হলো মিরপুর 12। মিরপুর 12 নম্বর। আর ফোন নম্বরটা বলেন। 017 017 8010 8010 9955 9955। দর্শক, আপনারা জুলাস ভাইয়ের কাছ থেকে পাখি কালেক্ট করতে পারবেন। তার কাছে দেখেন অনেক পাখি রয়েছে তার বাসায়। এছাড়া আরও পাখি রয়েছে। যাদের পছন্দ হবে ওনার পাখিগুলো দেখে অবশ্যই ওনার এই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো কালেক্ট করতে পারেন। থ্যাংক ইউ জুলাস ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন? আচ্ছা আচ্ছা, বেশ কিছু পাখি নিয়ে আসছেন। আমি এখান থেকে শুরু করি। এখানে যে পাকা আম রয়েছে, কাঁচা আম, পাকা আম, এগুলা কি বয়স কতদিন হয়েছে ভাই? সবগুলো রানিং, ডিম বাচ্চা করানো। আচ্ছা, এগুলো জোড়া চাচ্ছেন কত করে? 8,000 টাকা করে জোড়া চাচ্ছেন। আচ্ছা, আর এই পাশে রয়েছে জেপি। এই পেয়ারটা চাচ্ছেন কত? 7,000। আচ্ছা, আর এখানে এই যে এগুলা পেয়ে চাচ্ছেন কত করে? অ্যালবিনোটা পড়বে আপনার 3,500 টাকা। অ্যালবিনোটা পড়বে 3,500। আর এটা পড়বে আপনার 5,500। 5,500 টাকা পড়বে। আচ্ছা, আর ককাটেল এই পেয়ার দুইটা তো 2 মিউটেশনের, এটার দাম? এটা পেয়ার মিলানো দাম পড়বে কত? 13,000 টাকা। আর এখানে যে 3টা রয়েছে, তিনটা ফিমেল, কত করে চাচ্ছেন? 4,500 টাকা করে কি পিস? আচ্ছা, আর এখানে যে এয়ারটা রয়েছে এটার নাম কি জানো? গোল্ডেন প্রিন্স চাচ্ছেন কত করে? গোল্ডেন প্রিন্স জোড়া সহকারে বাচ্চা অলরেডি একটা, এটা 6,500 টাকা। 6,500 টাকা রাখা যাবে। আর এই এক পিস এটা 1,500 টাকা রাখা যাবে। আচ্ছা আচ্ছা ভাইজান, আপনি একটু দর্শকদের বলেন আপনার লোকেশনটা। লোকেশন মুগদা কমলাপুর। আর ফোন নাম্বার? 0191 4291 297। আচ্ছা দর্শক, যাদের পাখিগুলো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পাখিগুলো কালেক্ট করতে পারেন। আজকে মিরপুর হাটের অবস্থা মোটামুটি বেশ, লোকজন খুবই কম। কারণ কি সামনে ঈদ, একদিন পরে ঈদ। তারপরে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, জানতে পারবেন। দর্শক, আমি আরেকটা ভাইয়ের কাছে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন ওনার কাছে বেশ কিছু সুন্দর কালেকশনের বাজিগার পাখি রয়েছে এবং নিচে ঘুঘু পাখিও রয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আপনাদের তো প্রায় সব হাটেই দেখা যায়, মিরপুর হাটে আমি দেখতে পাই, টঙ্গীতে গিয়েছিলাম ওখানে দেখতে পাই, মানে বেশ মানে সব হাটেই মনে হয় যান আপনি নাকি? টঙ্গী মেরাদিয়া বনশ্রী, তা মানে আর এই যে 14 নম্বরের একটা হাট বসে, সব জায়গায় আপনাকে পাওয়া যায়। আচ্ছা, এখানে যে আজকে বাজিগার নিয়ে আসছেন, এই মিউট্রিশনটার নাম কি এটা? বলে নিউট্রিশন নাম হলো ডাব। ডাব, আচ্ছা। এই মাথায় ঝুঁটি দেওয়া, দুইটা মাথায় ঝুঁটি রয়েছে ছোট ছোট, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটা দাম চাচ্ছেন কত? এটার দাম চাচ্ছি 1500 টাকা, চাইতেছি 1200 টাকা করে বিক্রি। 1200 টাকা হলে ছাড়বেন, 1500 টাকা চাওয়া দাম। আর এখানে যে লটিনো, লুটিনো 1200 টাকা করে জোড়া, এগুলো 1200 টাকা করে জোড়া, রানিং পেয়ার। রানিং পেয়ার। আর এখানে যে বাজিগারগুলো রয়েছে এগুলো, আর এগুলো বাচ্চা পাখি আছে, এগুলো 400 টাকা জোড়া। এগুলো 400 টাকা করে জোড়া, এগুলো বাচ্চা। আর নিচে তো অনেক বাজিগার রয়েছে বিভিন্ন। এগুলো রানিং বাজিগর পাখি আছে, বাচ্চা কটা। জি জি, এগুলো চাচ্ছেন কত? জোড়া পড়বে 700 টাকা। এগুলো জোড়া 700 750 করে পড়বে জোড়া, এগুলো সবই হচ্ছে রানিং পেয়ার। আচ্ছা, আর যে এখানে যে ডাব রয়েছে, এই ডাবগুলো কত করে যাচ্ছেন? ওগুলো বাচ্চা কুকুর, ওগুলো 500 টাকা জোড়া। এগুলো 500 টাকা করে জোড়া চাচ্ছেন। এগুলো আছে 700 টাকা জোড়া। এখানে যেগুলো রয়েছে এগুলো 700 টাকা করে জোড়া চাচ্ছেন, তাই না? এখানে এক জোড়া সুটেল কুকুর আছে, মাথায় ঝুঁটি দেওয়া, মাথায় ঝুঁটি দেয়, এটা জোড়া চাচ্ছেন কত? 1200 টাকা। এটা জোড়া 1200 টাকা। দর্শক এখানে এর মাথায় ঝুঁটি রয়েছে ভালো। আর এই ককাটেলটা চাচ্ছেন কত? আর পকেটটা আছে, এটা আছে একটা পাইপ কালার, একটা ফোম কালার। আচ্ছা, এই পেয়ারটা চাচ্ছেন কত? এই পেয়ারটা আছে 6000 টাকা। এই পেয়ারটা চাচ্ছেন 6000 টাকা। আচ্ছা, এছাড়াও কি আর রয়েছে আপনার বাসায় পাখি রয়েছে? আছে, বাচ্চার পাখি আছে, লাভবার্ড আছে, পকেটে। লাভবার্ড রয়েছে, ককাটেল রয়েছে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু দর্শকদের বলেন। আমার মোবাইল নাম্বার 0173 0173 6575 6575 600। 600। আপনার লোকেশন? লোকেশন মিরপুর 12, কালসি ধবলো। মিরপুর 12, কালসি ধবলো। ধবলা। ওকে, থ্যাংক ইউ ভাইজান। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমি আবার ইভা আপুর কাছে চলে আসছি। ওনার কালেকশানে আজকে বেশ কিছু পাখি রয়েছে, আমি এগুলো দরদাম আপনাদেরকে জানাবো, এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আসসালামু আলাইকুম ইভা আপু। আমি দেখতে পাচ্ছি আপনি আজকে লুটিনো রিংনেকের বেবি নিয়ে আসছেন, তাই না? এটা কোন জায়গার? হল্যান্ড। আচ্ছা, এগুলো বয়স কতদিন হয়েছে? এটার বয়স আপনার 1.5 মাস এখনো হয় নাই। 1.5 মাস এখনো হয় নাই, তাই না? এটা খাওয়ার প্রতি অ্যাক্টিভ আছে তো ভালো? হ্যাঁ, খাওয়ার প্রতি ভালো অ্যাক্টিভ রয়েছে। এগুলো 1.5 মাস হয়নি, হ্যান্ডপিট করাচ্ছেন তাই তো? হ্যান্ডপিটে কি খাওয়াচ্ছেন? নিউট্রিবার্ড A21টা খাওয়াচ্ছেন, ভালো। আচ্ছা আপা, এগুলোর দাম কত করে চাচ্ছেন পিস? 14,000 টাকা করে পার পিস চাওয়া হচ্ছে। 14,000 টাকা করে পার পিস চাওয়া হচ্ছে, তাই না? এই যে এখানে দেখেন আর এক পিস রয়েছে, এই যে ছোট্ট বেবি, নিজেও বেবি পাখিও বেবি, দুইটাই বেবি। হ্যাঁ, উনি খুব সুন্দর করে খেলাধুলা করতেছে এখানে দেখা যাচ্ছে। এটারও দাম একই চাচ্ছেন? সেম প্রাইস চাচ্ছেন। আচ্ছা, আর এখানে এক পিস ককাটেল রয়েছে, এই ককাটেলটা মেল হবে? লুটিনো পাল। এটার দাম চাচ্ছেন কত? এটার দাম চাওয়া হচ্ছে 6000 টাকা, তাই না? ফুল টাইম। আপনার এখানে উপরে রয়েছে অ্যালবিনো রয়েছে, এখানে কি মেল ফিমেল কনফার্ম? আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত? 38,000 টাকা পেয়ার চাচ্ছেন। আচ্ছা, আর নিচে যে এক পিস রয়েছে এটা মেল তো? কথাও বলে, এটার দাম চাচ্ছেন কত? 16,000 টাকা। আর নিচে এই যে লরিগুলো চাচ্ছেন কত করে? 28,000 টাকা পেয়ার চাওয়া হচ্ছে। আচ্ছা, আর এই যে লাভবার্ড জোড়াটা? 5,000 টাকা পেয়ার চাচ্ছেন। আর এই ককাটেলটা নিচে 6,000 টাকা করে চাচ্ছেন। আর এখানে যে এক পেয়ার রয়েছে, এই পেয়ারটা চাচ্ছেন কত? 8,000 টাকা চাচ্ছেন, তাই না? আচ্ছা আপা, আপনার কালেকশনে আজকে বেশ ভালো কিছু পাখি রয়েছে। আপনার ফোন নাম্বারটা দর্শকদের বলেন। 01811 7272 91। আপনার লোকেশন? মিরপুর 7 নম্বর। ওকে আপা।